জ্বালানি ছাড়াই চলবে ট্রেন, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে বিস্তারিত জানুন। তেল কয়লার মতো জ্বালানি ছাড়াই ট্রেন চলতে পারে, এমন ভাবনা কল্পনাতীত। তবে এখন তাই হতে চলেছে বাস্তব। জানা যাচ্ছে জ্বালানি ছাড়াই চলবে ট্রেন। ট্রেন চলতে বিদ্যুৎ লাগলেও তা চিরাচরিত শক্তি থেকেই নেওয়া নয়। তবে এবারে তার বদলে ট্রেন ছুটলেই ব্যাটারিতে চার্জ হয়ে যাবে অটোমেটিক, আর সেই ব্যাটারি ছুটিয়ে নিয়ে যাবে ট্রেন। 2030 সালের মধ্যেই এমন ট্রেনের যাত্রা শুরু হয়ে যেতে পারে। নাম দেওয়া হয়েছে ইনফিনিটি ট্রেন। ইন্টারেস্টিং ইঞ্জিনিয়ারিং নামে ওয়েবসাইট সূত্রে জানা গেছে, বিশ্বে প্রথম এমন ট্রেন বানানোর উদ্যোগী হয়েছে অস্ট্রেলিয়ার লৌহ আকরিক প্রস্তুতকারী সংস্থা ফোর্টেস্কুর। ইনফিনিটি ট্রেন তৈরির জন্য তারা ব্রিটেনের ব্যাটারি প্রস্তুতকারী সংস্থা অ্যাডভান্স ইঞ্জিনিয়ারিংকে কিনে নিয়েছে। ধারণা করা হচ্ছে এই ট্রেন চালু হলে যেমন জ্বালানি বাবদ খরচ কমে যাবে, তেমনি পরিবেশ দূষণও কমবে। একই সঙ্গে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য সময় নষ্ট হবে না, পাশাপাশি বারবার জ্বালানি ভরার কষ্টও থাকবে না, কারণ এই ট্রেন চলার সময় নিজের থেকেই ব্যাটারি চার্জ করে নেবে। প্রস্তুতকারী সংস্থা ফোর্টেস্কুর সিইও এলিজাবেথ জেমস সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, ইনফিনিটি ট্রেন হবে বিশ্বের সেরা ট্রেন, সবচেয়ে শক্তিশালী বিদ্যুৎ চালিত ট্রেন। একই সঙ্গে এটি হবে বিশ্বের প্রথম ট্রেন যেটি থেকে একটুও দূষণ হবে না।